এ হে, আমি একদিন কইলাম যে মাইয়াটা আমারে খেয়াল খেলারা আমি একটু বাইরে যাব কিছুদিনের থেকে, দেখি কি করা যায়। আমার না জিগে মাইয়ারা কইছে আর উল্টা আগে কথা কইছি আমারে। আপনি রাইসেরও কইবেন আমি এর লগে দেয়া করবো, আমার কথা আছে, ঠিক আছে নি? এরপরে কি করবো না করবো আমি পথ দেখা দেবো, ঠিক আছে? আপনি শুধু যাই কন যে হ্যাঁ তো তোর লগে দেয়া করতে হবে, তুই অপেক্ষা কর, ঠিক আছে নি? আজ নয় কাল যেদিনে হোক। আর কোনো কথা আছে? এর উপরে কোনো কথা নাই। হে আর কোনো কিছু করার মতো হে আর যোগ্যতা নেই, হে আর কোনো কিছু করতে পারবে না, শুধু কথাই কম, ঠিক আছে? কারণ আমি একটা সমস্যা পড়ে রয়েছি, আমি আসলে বুঝতে পারিনি যে এরকম পরিস্থিতি আসবে আমার লাইফে। হ্যাঁ, আমি কখনো আমি খুব কনফিডেন্সিয়াল ছিলাম, ফিজিক্যালি মেন্টালি একটু আত্মনির্ভরশীল ছিলাম, আত্মবিশ্বাস ছিল যে কিছু একটা করবো। 2019-এর শেষের দিকে দেখলাম আমার মেয়ে এসএসসি পাস করছে, ওরা তো কিছু না কিছু কইছি, ও অন্যগুলো এই বিষয়টা শেয়ার করছে, চিন্তা করলাম আমি কী করি। আমি দেখি তো যে আপনারা আমার সামনে কীভাবে সাজান, ঠিক আছে না? আমি এখানে দুটো উদ্দেশ্যে আইছি। ইসমাইল ভাই আইছিলেন আমার সাথে, আমি এই জন্য আইছি। ইসমাইল ভাই পেলে যায় আইছি। আর একটা হচ্ছে জানি তুই এখানে আসিস, দেখ বয়সে আমার থেকে ছোট হলেও বুদ্ধিতে ফাঁকি গেছিস, কিন্তু তুই যদি কস যে তুই বুদ্ধিতে ফাঁকি গেছিস, তোর বুদ্ধি নিয়ে ধরতে পারি, তার মানে কি আমি সবসময় বড় বুদ্ধি নিই, ঠিক আছে? একটা কাজ কর, তবে আমার লাগে কোথাও আমি আসলে ভুল করে ফেলছি। মানে আমি এর আগে কখনো কোনো মেয়ের লাভ করিনি, কোনো মেয়ের আমার লাইফে যারা মেয়ে চিন্তা করিনি, কিন্তু তোর নিয়ে একটু চিন্তা করে লেগেছি যে লাইফে তো অনেক সময় গেছে গা, আবার কোনো একটা কাজ করুন, সেটা করুন। তুই যে হলাই গেছিস প্রথম, তোরা তো অনেক আগে বুঝিয়ে লিখি তোর হয়েছিস, তুই এসে ধরবো মাছ সমুনা পানি মাছ গিয়ে জিয়ান্ত নিয়ে ধরে এলাম একখান, আমি ছুরি কাউরে আছে না বুঝতাম দিতাম না, কারণ আমি ডুবতাম দিতাম না। ও আমি কেউ একটা কথা, কালকে সকালে আয়, তাহলে কথা জানো। কাকা এদিকে আসুন, কাকা এদিকে আসুন তো, আব্বা এদিকে আসুন। আপনি ওই যে আপনি কাকা, আপনি আব্বা সহ জহির সহ একটু সেলিম কাকার কাছে যান, ফখরুল আছে না, আমি আপনার ওদের সাথে সবার সাথে একটু কথা বলবো, মানে আব্বা আন্নে এভরিথিং সবার সাথে, ঠিক আছে? আমার কিছু কথা আছে, ওকে? যান কাকা, ভালো আছেন? 2019 সালের শেষের দিকে চিন্তা করলাম কাকা, 2019 সালের শেষের দিকে আপনার মেয়ে এসএসসি পাস করছে, ঠিক আছে? তাই